আজকের রেসিপি মিলেট খিচুড়ি। কড়াতে 2 চামচ তেল দিয়েছি, ফোড়নে দিলাম 1 চামচ কালো সরষে, 1 চামচ জিরে। এখন যেহেতু সামার সিজন চলছে তাই আমি অনেক সবজি পাইনি, আর যেগুলো হাতের কাছে ছিলাম ওগুলোই দিয়েছি। পটল, গাজর, বিনস আর কুমড়ো। এই যা ফোড়নের সময় না কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখনই দিয়ে দিলাম। আর টমেটোও অ্যাড করেছি একটা ছোট সাইজের। এইগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপরে 2 বাটি আমি জল দেবো, একদম ছোট বাটি, যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। আর যারা প্রচন্ড পরিমাণে হেলথ কনসিয়াস, ডায়েট করছেন, ডায়াবেটিস কন্ট্রোল রাখতে চাইছেন, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু পারফেক্ট। ডাল আর মিলেট ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা অ্যাড করে দিলাম। তারপরে দেবো স্বাদ মতো নুন, তারপরে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দেবো 30 থেকে 40 মিনিটের জন্য লো ফ্লেমে। আর দেখো আমাদের মিলেট খিচুড়ি একদম তৈরি।